যাও চিরস্থায়ী জাহান্নামী। কিয়ামতের ময়দানে জমিন তোমার পক্ষে বিপক্ষে সাক্ষী হয়ে যাবে। দর কিয়ামত ই জমি দরনে কো বল के जना दीदा गवाही हाथ हाथ। यहाँ हम सब मुसाफिर है कब्र आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर है कब्र आखिर ठिकाना। कोई आगे रवाना है कोई पीछे रवाना। दिन के सूरज डूब रही है हम लोगों के सामने। रोज़ महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने। मुहम्मद ने आकर कुफर को मिटाया। कुफर को मिटाकर सदाकत बताया। कुफर को मिटाकर सदाकत बताया। वनशहदु अल्ला इलाहा इल्लल्लाहु वहदहु ला शरीका लह ला ज़िद्द लहु वला निद्द लहु वला मिस्ल लह। वनशहदु अन्न सय्यिदना व सनदना व हबीबना वहबीब रब्बिना वतबीबना वतबीब क़ुलूबिना व मौलाना वमौलाना मुहम्मदन अब्दुहु व रसूलुहु। सल्लल्लाहु तआला अलैहि व अला आलिहि व अस्हाबिहि व बारक वसल्लम वबारक वसल्लम तस्लीमन कसीरन कसीरा। अल्लज़ी अरसलहुल्लाहु तआला बिलहक़्क़ि बशीरन व नज़ीरा वदाइयन इलल्लाहि बिइज़्निही वसिराजम मुनीरा।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. وقال النبي صلى الله عليه وآله وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني من لساني يفقه قولي. উত্তর 30 মধ্যপাড়া যুব সংগঠনের উদ্যোগে আয়োজিত শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির জীবন, কর্ম ও অবদান শীর্ষক আলোচনা ইসলাহি মাহফিল মহতি এ মাহফিলের উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, মুআজ্জাজ ও মুকাররম, জাতির মাথার মুকুট, ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান নিজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, মাইকের আওয়াজ শ্রবণরতা, পর্দার আড়ালে সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে রব্বুল আলামিন এই ফিতনার জামানায় আখিরাতের কিছু সম্বল সঞ্চয় করার নিয়তে আখিরাতের বাজারে আমাদেরকে সমবেত হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। মোবাইল সকলেই বন্ধ করে দেন। মোবাইলের পেছনে সময় দিয়ে ওয়াজের
কষ্টে করে আসার এই বরকত থেকে নিজেকে বঞ্চিত করবেন না। যারা মোবাইল নিয়ে ব্যস্ত তারা এই ওয়াজের বরকত থেকে বঞ্চিত। নবীজির নামে দরুদ পড়া কি পরিমাণ গুনাহ আপনাদের এলাকায়? কি হয় গুনাহ? পড়লেন না কেন? একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম পড়বেন, একবার, সাথে সাথে 3টা পুরস্কার, 10টা গুনাহ মাফ হয়ে যাবে, 10টা নেক যোগ হয়ে যাবে, আল্লাহর দরবারে 10 গুণ মর্যাদা বেড়ে যাবে। অতএব রসুলের দরুদ সব সময় পড়বেন। হাঁটতে, চলতে, উঠতে, বসতে, শুয়ে আছেন দরুদ পড়েন, বসে আছেন পড়তে থাকেন, দাঁড়িয়ে আছেন পড়তে থাকেন। দরুদ কোনো সময়ের সাথে এবং কোনো অবস্থার সাথে নির্দিষ্ট না যে এই সময় পড়তে হবে, এই অবস্থায় পড়তে হবে। যখন সুযোগ পাইবেন, যে অবস্থায় থাকবেন ওই অবস্থায় দরুদ পড়বেন। যত পড়বেন ততই রসুলের রুহানি ফায়েজ ও বারাকাত পেয়ে যাবে। দীর্ঘ কথা নয়, সংক্ষিপ্ত কিছু কথার নিয়তে কোরআন হাকিমের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী, পবিত্র হাদিস শরীফের মধ্য থেকে একটি হাদিসের অংশ পড়েছে। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস রুহানিয়তের সমন্বয়ে কিছু কথা বলার মতো, শুনবার মতো আমাদেরকে আল্লাহ তৌফিক দান করেন। সকলের পরিচিত একটি আয়াত, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান। এই দোয়াটা কখন পড়ে? খানার আগে না পরে? জীবনের শেষ বিদায়ের এই শেষ আওয়াজ। এই সংক্ষিপ্ত আয়াতে আল্লাহ অনেক দিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ বলেন, মিনহা খলাকনাকুম, হে আদমের সন্তানেরা। ডাইরেক্ট সরাসরি আদম, ইনডাইরেক্ট বা পরোক্ষভাবে আওলাদে আদম, তোমাদেরকে মাটির থেকে সৃষ্টি করা হয়েছে। অফিহা নুঈদুকুম, তোমাদেরকে আবার ওই মাটির গর্ভে নিয়ে যাওয়া হবে। অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার তোমাদেরকে ওই মাটির গর্ভ থেকে পুনরুত্থান করা হবে, আল্লাহর আদালতে হাজির করা হবে। হাদিসের মধ্যে রসুল বলেন, আদ-দুনিয়া, এই মিয়া, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়া মুমিনের জন্য জেলখানা, বেদিন বেঈমানের জন্য বালাখানা। মুমিনের জন্য দুনিয়া অশান্তির বেড়াজাল, বেঈমানের জন্য শান্তির জায়গা। দুনিয়াতে শান্তি, পরকালে কষ্ট বেঈমানের জন্য, দুনিয়াতে কষ্ট, মৃত্যুর পরে শান্তি মুমিনের জন্য। আল্লাহ বলেন, আমি মাটির থেকে তোমাকে সৃষ্টি করেছি। 2 নাম্বার, মাটির গর্ভে আবার নিয়ে যাব। 3 নাম্বার, ওই মাটির গর্ভ থেকে আবার হাসরের মাঠে উঠাবো। 3টা সংকেত দিলেন গোটা জগতের মানুষকে, যেই ধর্মেই থাকো না কেন এই 3টা সংকেত ফলো করো। আল্লাহ কি বুঝাতে চাইলেন? মাটির থেকে তোমাদের সৃষ্টি করেছি আমি আল্লাহ, এই কথা দিয়ে তোমাদেরকে বুঝাতে চাই তোমরা মাটির তৈরি, মাটি নিচু,
পায়ের নিচে থাকে, অথচ তোমাদের মর্যাদা সবার থেকে উপরে দিয়েছে। কি পরিমাণ নূরের তৈরি ফেরেশতা এই পরিমাণ সম্মানিত না, তুমি মাটির তৈরি মানুষ যে সম্মানিত। আগুনের তৈরি জিন্নাত শয়তান এরাও এই পরিমাণ মর্যাদার আসনে বসতে পারেনি, মানুষ যেই পরিমাণ সম্মানের জায়গায় আছে। এক কথায় আল্লাহর সব মখলুকাতের মধ্যে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ইনসান আওলাদে আদম এরাই হলো সৃষ্টি জগতের মধ্যে সর্বোচ্চ শ্রেষ্ঠ। অথচ তোমাকে বানানো হয়েছে মাটি দ্বারা, কোন আয়াতে বলা হয়েছে নাপাক পানি নোতফা দ্বারা, কখনো বলা হয়েছে জমাট রক্ত থেকে। সব কথার নির্যাস হলো মানুষ মাটির তৈরি, সেটা সরাসরি হোক, প্রত্যক্ষ বা পরোক্ষ। মাটির তৈরি মানুষ, মাটি থাকে সবার নিচে, কিন্তু তুমি মাটির তৈরি মানুষটার মর্যাদা সবার উপরে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا। देख जा कुरानों में आए मुहतरम मुस्तफा की उम्मते खैरुल उमाम। সারা জগতের মধ্যে মানুষ বড় দামি। কেমন দামি বলে, মানুষের মতো দামি জগতে আর কিছুই নাই। এই মানুষের এত দাম, আবার আল্লাহ বলেন এই মানুষের মধ্যে অধিকাংশ মানুষ বড় নিমক হারাম। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। নিশ্চিত ইনসান আল্লাহর বড় অকৃতজ্ঞ বান্দা, আল্লাহর নুন খায় কিন্তু আল্লাহর গুণ গায় না। এ কারণে অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। অধিকাংশ মানুষ জিনেরা জাহান্নামে যাবে। বলে কি অবস্থায় যাবে মানুষ হইয়া? আল্লাহ বলেন না, এরা চতুষ্পদ জন্তু, কুকুর শুকর থেকেও এরা নিকৃষ্ট। নির্ভেজাল কোরআন, নির্ভুল কোরআন, কালামুল্লাহ, আল্লাহর কথা, আল্লাহর বানানো। কোরআন মাখলুক না, এটা আল্লাহর কথা। কোরআন আল্লাহ দেখার আয়না। ওই কোরআনে আল্লাহ বলেছেন মানুষের মতো যেমন দামি কেউ নাই, আবার এই মানুষের মতো খারাপ কেউ নাই। বলে কেমন খারাপ? বলে
কুকুরের মতো চতুষ্পদ জন্তুর মতো বলে না না, তার থেকেও খারাপ। আরে মাটির মানুষ, তোমার এত দাম, মাটির তৈরি মানুষটার এত দাম, এই মাটির মানুষ এত দামি, এই কথাটা মেনে নিতে পারে না ইবলিস। ইবলিস বলেছিল, খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আমাকে আগুন দিয়ে বানিয়েছেন আর আদমরে মাটির দ্বারা বানিয়েছেন। মাটির গতি নিচে, আগুনের গতি উপরে, আমি নিচু হব কেন? আদম আমাকে সেজদা করবে, আমি কেন আদমরে করব? আল্লাহ বলেন, এরে শয়তান মরদুদ, গোলামের কাজ হলো মালিকের হুকুম মতো চলা, প্রশ্ন করাই হলো চূড়ান্ত গাদ্দারি আর বেয়াদবি। প্রশ্ন নাই, বলেছি সেজদা করবি, এরপর তুই যুক্তি দিলি, ফাখরুজ, বের হয়ে যা, চিরস্থায়ী তোকে জাহান্নামী বানায় দিলাম। অথচ ইবলিস আল্লাহর কাছে কত প্রিয়। এই ইকো কমান না কেন? এমন কোন জায়গা নাই জমিনে ইবলিস আল্লাহর মোহাব্বতে সিজদা করে নাই, এমন আসমানের মধ্যে কোনো জায়গা নাই যেখানে ইবলিস সিজদা করেনি। আল্লাহ খুশি হইয়া ইবলিসের ইবাদতের দিকে মোহাব্বতের নজরে এর লকব দিয়েছেন, টাইটেল দিয়েছিলেন, তুমি শ্রেষ্ঠ ওলি। আবার আল্লাহ তার ইবাদতে খুশি হইয়া বললেন, তুমি শ্রেষ্ঠ আবেদ, তুমি খাজেন, তুমি আরেফ, তুমি বুজুর্গ। এত বড় ইবাদত করার পর শুধু একটা জায়গায় শুধুমাত্র হুকুমটারে অমান্য করলেন, যুক্তির ব্যানারে, গায়ের জোরে না। যুক্তির ব্যানারে, গায়ের জোরেও না, যে মানি না এরকমও না। ও আল্লাহ, যুক্তি তো এরকম কয় না, আমি আগুনের তৈরি, আগুনের গতি উঁচু, মাটির তৈরি আদম নিচু, আমি সেখানে কেন? ও আমাকে সেজদা করো না। যুক্তির ব্যানারে আল্লাহর আদেশটাকে না মানার জন্য সে প্রস্তুতি নিল। আল্লাহ বললেন, মালিকের হুকুম মতো গোলাম চলবে, এটাই কথা, তুই প্রশ্ন কেন করলি? তোর জিন্দেগীর মোহাব্বতের রশি কেটে দিলাম, চিরস্থায়ী জাহান্নাম। তাহলে মাটির তৈরি মানুষ আল্লাহর কাছে বড় দামি, নূরের তৈরি ফেরেশতা দামি না। এই মাটির তৈরি দামি মানুষটা আল্লাহর কাছে এত দামি, মানতে পারে নাই ইবলিস। কে মানতে পারে নাই? ইবলিস। মাটির তৈরি আবার সম্মানিত হয় কেমনে? আল্লাহ কয় এমনি, আমি কইছি সম্মানিত, এটা মেনে নিতে হবে, কোনো প্রশ্ন করা যাবে না। মাটির তৈরি বস্তুটাই আমি সম্মানের পাত্র বানিয়েছি, সৃষ্টির শ্রেষ্ঠ। অতএব মানলে তুমি আমি আল্লাহর বান্দা, আমার প্রিয় মানুষ, না মানলে তুমি আমার আল্লাহর দুশমন, তোমার জন্য জাহান্নাম। কোনো যুক্তি টুক্তি নাই, কোনো যুক্তি নাই, গাদ্দারি নাই। আল্লাহ বলছেন মাটির তৈরি মানুষ দামি, মেনে নেওয়ার নাম গোলামি। প্রশ্ন করে যুক্তি দিয়ে এটারে গুরানের নাম বেদ্দুবি আর গাদ্দারি। কোনো গুরানো যাবে না, যুক্তি দেওয়া যাবে না। আল্লাহ কইছে মাটির সৃষ্টি আল্লাহর কাছে দামি, নূরের তৈরির সৃষ্টি আল্লাহর কাছে কি না দামি না। এটা কি কোনো গোপন ইন্ডিয়ার কথা না কোরআন হাদিসের কথা? এটা নিয়ে ঘাটাঘাটি করার দরকার কি আপনার? এই সমস্ত বিষয় নিয়ে তর্ক বিতর্ক করেন কেন আপনারা? এটারে যুক্তি টুক্তি দিয়া ডান বাম করার কি প্রয়োজন? হ্যাঁ, কারো যদি যুক্তির
বিশাল গোডাউন থাকে, তো আলেম ওলামা নিয়ে বসবেন, দরজা আটকায় ইচ্ছা রকম কোরআন হাদিস দিয়ে যত তর্ক বিতর্ক আপোষে করবেন। সাধারণ মানুষের সামনে কেন? সাধারণ মানুষকে বিপাকে আর বিভ্রান্তে ফালান কেন? যারা ফালায় তাদেরকে বলছি, আমরা ফালাইছি আপনাদের বিপদে, আপনারা ইচ্ছা করে পড়েন না। যখন ফালাইছি সুযোগ পেয়ে আপনিও একটু ধাক্কা দিয়েছেন যে পড়ি, যখন হুজুরে ফালাইতে চাই পড়ি। আল্লাহ হেদায়েত দান করেন আমাদের সবাইকে। আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনিও মা আমেনার গর্ভ থেকে জমিনের মধ্যে আসছেন বাবা আব্দুল্লাহর ঔরসে। তিনি খানা খেয়েছেন, তিনি বিবাহ করেছেন, সন্তানাদি হয়েছে, তিনি বাজার করেছেন, তিনি রাতের বেলা ঘুমিয়েছেন, বাথরুমও করেছেন। নবীজির দুহাত, দু চোখ মোবারক, মাথা, চুল, কান, নাক মোবারক, মানুষের মতো দেহ মোবারক, সব কিছুই নবীজির মানুষের মতোই সব ছিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে যেইভাবেই বানিয়েছেন, এই আকীদা অন্তরে রাখতে হবে, আমার নবীর মতো কোনো নবী নাই। আমার নবী হলেন সৃষ্টির শ্রেষ্ঠ, আমার নবীর আদর্শ সৃষ্টির শ্রেষ্ঠ আদর্শ। এই কথা মেনে নবীর সুন্নাত মানো, তর্ক পরে করো। নবীর সুন্নতের টুপি মাথায় দাও, নবীর আদর্শের দাড়িটা লম্বা করো, নবীর আদর্শ মতে 5 বেলার নামাজ পড়ো, নবীর আদর্শ মতো আঙ্গুলের নখগুলো কাটোয়ার রাখো, নবীর আদর্শ মতো পোশাক পরো। এরপরে যদি কোনো একদিন তোমার অন্তরে প্রশ্ন জাগে নবী কিসের তৈরি, সেটা ভিন্ন কথা। নবীর আদর্শ বাদ দিয়া ওই বাজে প্রশ্ন, এটা গাদ্দারির কথা। তুমি নামাজ পড়ো না, নবীর আদর্শের টুপি রাখো না, সুদ খাও, ঘুষ খাও, দাড়ি কাটো, বেপর্দায় চলো, তোমারে কে জানতে কইছে নবী কিসের তৈরি? আদার ব্যাপারী জাহাজের খবর নিয়ে টানাটানি, এ সমস্ত শুধু অতি চালাক, আসল কাজের খবর নাই, আকামের দোয়ানদারি লয়ে বয়ে রয়েছে। 5 ওয়াক্ত নামাজ পড়নি, এই জবাব ঠিক করো। আল্লাহ জিগাইব 5 ওয়াক্ত নামাজ পড়ছনি, নবীর সুন্নাত অনুযায়ী চলছনি। আল্লাহ জিগাইব না সরমনায় গেছনি, আল্লাহ জিজ্ঞেস করবেন না তাবলিগে গেছনি, আল্লাহ জিগাইবেন নবীর তরিকা মতো চলছনি। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মাটির থেকে সৃষ্টি করেছি রে মানুষ, মানুষ বড় দামি, মাটির তৈরি সৃষ্টি বড় দামি। তুমি এত নিচু, অথচ তোমাকে উঁচু বানায় দিলাম। ওয়াত্তিনি ওয়াজ্জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আমি আল্লাহ ইনসানকে সুন্দর করে বানিয়েছি। বলে কেমন সুন্দর, মতো সুন্দর আর কিছু আমি আল্লাহ বানাই নাই। একই মায়ের গর্ভে 10টা সন্তান, 5টা সন্তান মেয়ে, 5টা ছেলে। তাকায় দেখ, একজনের চেহারার সাথে আর একজনের চেহারার কোনো মিল নেই। তাকিয়ে দেখো, একজনের কণ্ঠের আওয়াজের সাথে ভিন্ন কারো কণ্ঠের মিল নাই। এমন সুন্দর চেহারা, লোকটা কালো কিন্তু চেহারাটা এত ভালো, দেখলেই কলিজা ঠান্ডা হয়ে যায়। চেহারাটা বেশি ভালো না, কিন্তু কণ্ঠের আওয়াজ মনটা কেড়ে নেয়।
চেহারাটা সুন্দর না, তবে তার হাতের নিপুণ কারিগর দেখে, কারিগরি দেখে মানুষের মন ভুলায় দেয়। আল্লাহ বলেন মানুষ এত সুন্দর, আসমানও এত সুন্দর না, জমিন এত সুন্দর না মানুষটা যত সুন্দর, সূর্যটাও এত সুন্দর না মানুষ যত সুন্দর, চাঁদ এত সুন্দর না মানুষ যত সুন্দর। এ কারণে এই সুন্দর পৃথিবী, সুন্দর সূর্য, সুন্দর আসমান, সুন্দর জমিন আর সুন্দর চাঁদ, এই সুন্দর মানুষের গোলামি করতে বাধ্য। মাটির তৈরি মানুষ, দেখ এই মাটির দিকে তাকায় দেখ, মাটি কত অত্যাচার সহ্য করে নেয়, কেউ কাউকে কিছু বলে না। আমি আল্লাহ বুঝাইতে চাই, এই মাটির মানুষ মাটির মতো ধৈর্য ধারণ কর, হাজারো বিপদ আসবে কোনো আওয়াজ দিবি না। এক জমিনের 13 বার বিক্রি করেছে জাল দলিল দিয়া হাজী সাহেব। এরে নবীর আশেক, এক জমিন বিক্রি করেছে জাল দলিল দিয়া কয়বার? 13 বার। কে? হাজী সাহেব। আল্লাহর জমিন এইভাবে জমিনের সাথে গাদ্দারি করলো, জমিন কিছুই বলল না। যুবক একটু কান লাগায় শুনে নাও, জমিনের কোন জায়গায় কোন গাছের গোড়ায় বসিয়া মেয়েদের নিয়ে আড্ডা করেছো, মাটি সাক্ষী হইয়া আছে, কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। মাটি যদি একটু গরম হয়ে যাইতো, ওখানেই তোরে গ্রাস করে ফেলতো, সেই ক্ষমতা মাটিরে আল্লাহ দিতে পারে কি পারে না? ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা। কিয়ামতের ময়দানে জমিন তোমার পক্ষে বিপক্ষে সাক্ষী হয়ে যাবে। দার কিয়ামত ই জমি দারনে কো বল কে জেনা দি দাগাওহি হাদে হাত। আপনার আজকে এখানে বয়ানে বসছেন, এই মাটি কিয়ামতের ময়দানে আপনার সাক্ষ্য হয়ে যাবে। আবার যারা মাটির মধ্যে বসিয়া অন্যায় কাজ করেছেন, ওই মাটি আপনার বিপক্ষে সাক্ষ্য দিবে হাসরের ময়দানে। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, কিয়ামতের দিন খবর বলে দিবে এই মাটি। পালায় যাবেন কই? মুহাম্মাদের উম্মত হইয়া বাইচা গেলেন, নাইলে কত কপালে দুর্গতি ছিল। অন্য নবীর উম্মতেরা গুনাহ করলে জাগায় চেহারাটা পাল্টায় যাইতো, কারো চেহারা বানরের মতো, শুকরের মতো হয়ে যাইতো। কিন্তু ওই উম্মতের থেকে বাঙালি মুহাম্মাদের উম্মতেরা কম অন্যায় করো না, এরপরও চেহারা কেন তেল তেল করে? মুহাম্মাদের উম্মত হওয়ার বরকতে। কিন্তু কপাল বড় খারাপ, যেই মুহাম্মাদের উম্মত হওয়ার বরকতে চেহারার মধ্যে আসর আসে নাই, বড় দুঃখ সেই মুহাম্মাদের উম্মতেরা চিনে না। যদি সেই নবীকে চিনতি রে যুবক, তাহলে তুই সেলুনের মধ্যে ঢুকিয়া নবীর কলিজায় আঘাত দেওয়ার মতো, দাড়ি কাটার মতো গুনায় লিপ্ত হতে পারতি না। সুদ খাইয়া নিজের আপন মায়ের সাথে জিনার গুনায় লিপ্ত হয়ে আছো। কি পরিমাণ তুই সুসন্তান যে মায়ের সাথে জিনা করার গুনাহ কান্দে নিয়ে দৌড়াও। কি পরিমাণ সুসন্তান তুমি যে আপন গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনাহ কাঁধে নিয়ে দৌড়াচ্ছ, সুদের সাথে জড়িত হইয়া। এটা হলো সব থেকে ছোট গুনাহ। উপরের কত ফিডা,
নামাজ হবে না, রোজা হবে না, 10 তলা মসজিদ বানাবা সওয়াব হবে না, দান করবা সওয়াব হবে না, হজ করবা কবুল হবে না, যাকাত দিবা কবুল হবে না। এরে আল্লাহর বান্দা, মোনাজাত দিবা, কোনো মোনাজাত কবুল হবে না। তওবা না করে যদি কবরে যাও, চিরস্থায়ী জাহান্নামী। আমার বাবার কথা। আল্লাহ পাক 2 শ্রেণীর মানুষের সাথে যুদ্ধ করার ঘোষণা দিয়েছেন। কয় শ্রেণীর? 2 শ্রেণী। শুনবেন, মন খারাপ হয়ে যাব না? 2 শ্রেণীর মানুষের সাথে যুদ্ধ করার ঘোষণা দিয়েছেন কে? আল্লাহর সাথে যুদ্ধ করতে রেডি আছেন তো? নমরুদ একটু চেষ্টা করছিল যে আল্লাহরে মাইরেই ফেলাম, একেবারে গুলি টুলি নিয়ে, তীর ধনুক নিয়ে রেডি। হায় হায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মুমিনের দল, তোমরা আমি আল্লাহকে ভয় করো, সুদের থেকে নিজেকে বাঁচাও। যদি এরপর না ফিরো, রেডি হ, আমি আল্লাহ তোর সাথে যুদ্ধ করব, সুদখোর রেডি হয়ে যা। আর এক ব্যক্তির সাথে আল্লাহ যুদ্ধ করার ঘোষণা দিয়েছেন, বুখারী শরীফের মধ্যে আছে। ও নবী, উম্মতের জানায় দেন, আমার ওলি, আমার আউলিয়া, আমার বন্ধুদের সাথে যারা দুশমনি করবে, আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ করার জন্য রেডি। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। মুরাদনগরের মুসলমান, আল্লাহ আল্লাহ লাগে না, আউলিয়া কেরাম লাগে না, ওলি আল্লাহ লাগে না, যারা বলে ওলামা লাগে না। আল্লাহ মাফ করেন, আল্লাহ না যদি একবার রাগ করিয়া বলে, বান্দা তোর মতো ব্যর্থ আমারে লাগবে না, নবীও যদি বলে তোমার মতো গাদ্দার উম্মত আমার লাগবে না, কি উপায় হবে চিন্তা করো। তুমি গায়ের জোরে বলেছো আমার কোনো পীর লাগে না, তাবলীগ লাগে না, আলেম লাগে না, আমি নিজেই চলতে পারবো। ওরে সাহাবায়ে কেরাম নিজে নিজে চলতে পারেন নাই, এমনকি আমার নবীও নিজে চলেন না। আমার আল্লাহ নবীকে যেদিকে চালায়, আমার নবী সেদিকেই চলেন। নবী একা একা চলেন না, নবী আল্লাহর ইশারা ছাড়া কিছু বলেন না। সাহাবায়ে কেরামও তেমন, কোরআন আছে, হাদিস আছে, এরপরও মন মতো চলেন না। নবীর পেছনে পেছনে দৌড়ায়, নবীর দরবারে বসে থাকেন, খানারও টাইম যায়, ঘুমেরও টাইম যায়। আমার নবীর সোহবতের থেকে দূরে সরেন না। আমার নবী কেমনে বসেন, এভাবে বসতে হবে। আমার নবী কেমনে নামাজ পড়েন, সাহাবায়ে কেরাম দেখে আর অনুকরণ করেন। আবার সাহাবায়ে কেরামের পর তাবিনরাও মন গড়া চলেন না, তাদেরও কোরআন আছে, হাদিস আছে, এরপরও তারা নবীর সোহবত প্রাপ্ত সাহাবায়ে কেরামদের দেখে দেখে অনুসরণ করতেছিলেন। এইভাবে সবাই আমল করে, আমরা আমল করি আহলে হক উলামায়ে কেরামদের দেখে দেখে। অতএব যারা বলবে আমার কাউকে লাগে না, আলেম লাগে না, মুরব্বি লাগে না, এর মতো ভণ্ড মূর্খ জগতে আর কেউ হতে পারে না। মাযহাব লাগবে না, আবু হানিফারে লাগবে না, কোন আল্লাহওয়ালা লাগবে না, আলেম ওলামা লাগবে না। এই সমস্ত বাজে কথা নিয়ে মানুষ ধ্বংসের দিকে পিছপা হচ্ছে, কোনো খবর নাই। সতর্ক করলাম, এতেও উল্টা সমালোচনা করে। আর কি কয়, গীবত করা হারাম, হুজুর কেন গীবত করে? তো হুজুর গীবত কেন করে? গীবত করা হারাম তুমি জানো, হুজুর জানে না। জানার পরও কেন করে সেই মাসালা তার জানা নাই, তুমি পণ্ডিতি করো কেন? মিনহা খালাকনাকুম, 1 নাম্বার সিগন্যাল। মাটির তৈরি মানুষ, নিচু জায়গার মানুষগুলো আমি উঁচু করে দিলাম, আকৃতিতে সুন্দর। আমি আল্লাহ জ্ঞান দিলাম সর্বোচ্চ জ্ঞান, মর্যাদা দিলাম অনেক উপরে। শক্তির দিক দিয়ে দেই নাই, আমি আল্লাহ মোহাব্বতের কারণে দিয়েছি। আয় মানুষ, মাটির তৈরি মানুষ, তুই মাটির দিকে তাকায় দেখ,
এই মাটির উপরে কত অত্যাচার হচ্ছে, মাটি কিছুই কাউকে বলে না। এই বান্দা, তুই মাটির তৈরি মানুষ, মাটির চরিত্রটা তোর মধ্যে তুই ভেতরে নিয়ে আনে, তোর জীবন ধন্য হবে। জগৎ বিখ্যাত ওলিয়ে কামেল জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাই, শেখ শিবলি রহমাতুল্লাহ আলাই, এত বড় জবরদস্ত কুতুবুল আলম, এত বড় আল্লাহওয়ালা, তারা সুন্নতের বিপরীত লাইনে কোনো আমল করেননি। এই শিবলি রহমাতুল্লাহ আলাই রাস্তা দিয়ে একদিন চলছেন, হঠাৎ ক্লান্ত অবস্থায় গাছের ছায়ার নিচে আশ্রয় নিয়ে বসলেন। আল্লাহর কুদরতের কারিশমা, গাছ মানুষের মতো আওয়াজ দিয়া শিবলিকে বলে, রে শিবলি, জীবনে যদি কামিয়াবির দরজায় পৌঁছতে চাও, আমি গাছের মধ্যে আদর্শ আছে, গ্রহণ করে নাও। এবার বলবেন না আমি কাফের হয়ে গেছি, গাছে বলে কথা হয়, এটা কেমনে হয়? এটা এমনিই হয়। অনেক জিনিস এমনিই হয়, আল্লাহর কুদরত, আল্লাহর কুদরতে অসম্ভব সম্ভব করতে পারেন আমার আল্লাহ। যেটা জীবনেও সম্ভব নয়, আমার আল্লাহ সম্ভব করতে পারেন। এই বিশ্বাস থাকলে ইমানদার, অবিশ্বাস করলে তাজা বেঈমান। গাছ কথা বলতে পারে না, আল্লাহর কুদরতে পারেন। জমিন চলতে পারে না, আল্লাহর কুদরতে চলেন। মায়ের কোলের বাচ্চাটা কাম্মু বলে ডাকতে পারে না, সেই বাচ্চা মানুষের মতো, বড় মানুষের মতো কথা বলেন। কেন? বলে আল্লাহর কুদরত। বিশ্বাস করলে ইমানদার, অবিশ্বাস করলে বেঈমান। শিবলি, আমার মতো চরিত্রটা ভেতরে ঢুকাইয়া নাও, জীবনের কামিয়াবির দরজায় পৌঁছে যাবে। বলে কি একটু শোনাও? বলে এক নাম্বার, একটু তাকায় দেখ আমার শরীরের মধ্যে কত আঘাতের উপরে আঘাত। যার কোনো কাজ নাই সেও একটা লাঠি দিয়ে আঘাত করে, কিন্তু আমি এত আঘাত সহ্য করার পরে কাউকে কিছু বলি নাই, বরং বিনিময়ে ধৈর্য ধারণ করে ভিটামিন ফল বান্দাদের উপহার দিতেছি। এত অত্যাচার সহ্য করার পরে আল্লাহর বান্দাদেরকে আমি ফল উপহার দেই। শিবলি বলে আলহামদুলিল্লাহ, তোমার মধ্যে এত ধৈর্য, এত ইস্তেকামতের গুণ আছে। আমি আল্লাহর কাছে তৌফিক কামনা করি, আমিও তোমার এই গুণটা নেওয়ার চেষ্টা করব। তবে একটা প্রশ্ন আমার, এই গাছ, এত সুন্দর গুণ তোমার মধ্যে থাকার পরে বলো তোমাকে কেন আগুনের মধ্যে জ্বালানো হয়? গাছ বলে আমাকে আগুনে জ্বালানোর কারণ আমার মধ্যে একটা জন্মগত বদ অভ্যাস আছে। বলে কি? বলে আমি জন্ম থেকেই তেরা, ঘাড় আমার উঁচু হতে চায়, উপরে যদি কোনো প্রতিবন্ধকতা দেয় আমি তা ছিদ্র করে উপরে যাই। এটা আমার তেরা, আমার অহংকার। আমি নিচু হতে চাই না, আমি উঁচু হতে চাই। এই অহংকার দমনের জন্য আমার শাস্তি হলো আগুন। আরে মাটির মানুষ, মাটির মতো নরম হইয়া যাও। ওই মাটি নরম, অতএব তুমি মাটির মতো নরম প্রকৃতির হয়ে চলো। গরম ভাব দেখায় না রে বান্দা, মাটির মতো নরম হয়ে চলো। গরম ভাবটা দেখাস না, কারণ তোর আসল হলো নরম। এই মাটিটারে পুরিয়া কত গরম বানায়, ইট বানায়, সিমেন্ট বানায়, কিন্তু এর আসল হলো নরম। তুমিও মাটির মানুষ, নরম হয়ে যাও, গরম ভাব দেখাও না। আর গরম ভাব কেমনে দেখাইবা? লাভ কি? রক্তের কারণে, যৌবনের কারণে। এটার তোমার লাস্টিং পাওয়ার তো দুর্বল। তোমার রক্ত দূষিত হয়ে যাবে অল্প টাইমের ভেতরে।
তোমার যৌবন 40-এর কোঠায় পড়লে ভাটা লাগবে। বর্তমান বাঙালিটা 40-এর আগেই ভাটা লেগে গেছে গজবের মোবাইল। এই মোবাইলের কারণে তোমার শরীর শেষ, যৌবন জীবন শেষ, লেখাপড়া শেষ, চরিত্র ধ্বংস হয়ে গেল। আরামের আল্লাহর দেওয়া ঘুমটা পর্যন্ত জবাই করে ফেলেছো। আল্লাহর মুহাব্বতের দেওয়া তোমার আরামের ঘুম নষ্ট করেছো। চোখের গুনাহ, হাতের গুনাহ, অন্তরের গুনাহ, জবানের গুনাহ। এরে বান্দা, কতদিন এই যৌবনের বাহাদুরি করবি? কতদিন আর রক্তের গরমে বাহাদুরি করবা? ক্ষমতার গরম আজ আছে কাল থাকবে না, টাকার গরম আজ আছে কাল থাকবে না রে বাবা। মুসা নবীর যুগের কারুনের টাকা তো কম ছিল না, কই বাহাদুরি করতে গিয়ে তো মাটি গ্রাস করে ফেলেছে, আর বাঁচতে পারে নাই। ফেরাউনের এত দাপট, আল্লাহ লোহিত সাগরে চুবাইয়া দাপট ধ্বংস করেছেন। নমরুদের মতো বেঈমানটারে একটা অসুস্থ মশা দিয়ে আল্লাহ ধ্বংস করেছেন। এরে যুবক আল্লাহর গোলাম, মিনহা খালাকনাকুম, মাটির তৈরি মানুষ, মাটির মতো নরম হয়ে চল। অহংকারী ভাব ছেড়ে দাও। টাইটেলের গরম, আমার মতো বড় বক্তা কেউ নাই, বড় খতিব কেউ নাই, বড় আলেম, বড় মুহাদ্দিস, বড় মুফতি সাহেব, বড় প্রিন্সিপাল কেউ নাই। অহংকার ছেড়ে দাও, মাটির মতো নরম হয়ে যাও। ওই ফেরাউনের গরম ধ্বংস হয়ে গেল, কারুনের টাকার গরম ধ্বংস হয়ে গেল, বেশ্যা তাসলিমা নাসরিনের যৌবনের গরমও ধ্বংস হয়ে গেল। আছে আর গরম? গরম মানি জুতার বাড়ি। এরে আল্লাহর বান্দা, কয়দিন আর বাহাদুরি করবি? ডানে বামে তাকায় দেখ, তোমার আব্বা জান, তোমার দাদার দিয়ে তাকাও। আমার মতো এক সময় যৌবন ছিল, এখন লাঠি ছাড়া দাদায় চলতে পারে না রে বাবা। কয়দিন আর বাহাদুরি করবা? এই ফেরাউন ধ্বংস হয়ে গেল। আজকে ফেরাউনের লাশ মাটি পর্যন্ত গ্রহণ করে নাই, অথচ সারা দুনিয়ায় তাকায় দেখো, মুসলমান তো দূরের কথা, কোন বেঈমানের ঘরে একটা ফেরাউন নামের বান্দা পাওয়া যাবে নি। এই পাওয়া যাবে? যদি বলা হয় 1 লক্ষ টাকা দিব, মাসে মাসে নামটা রাখবি মিস্টার ফিরাউন, রাজি হবে কে? এই কথা বলেন না কেন? মুসলমান, তবে বাঙালি হতেও পারে 1 লাখ টাকা তো কম না মাসে। লোভে পাপ, একটা সন্দেশ খাওয়ার লোভে যদি দুর্গা পূজায় যাইতে পারে, এই বাঙালি কি না করতে পারে। হ্যাঁ, এই ফেরাউনের নাম জগতের কোনো বেঈমানও পছন্দ করে না, কেউ নামটা গ্রহণ করে না। অথচ টাকা পয়সা ক্ষমতার অভাব ছিল না, তার নামটা কেউ শুনতে চায় না। অথচ তাকায় দেখ, ও পর্দার আড়ালের মা বোনেরা, একটু গভীর ভাবে বালিশে মাথা লাগায় ভাবো, যেই ফেরাউনের উপরে আল্লাহর এত গজব, যেই ফেরাউনের নাম কোন বেঈমান শুনতে পারে না, একটু তাকায় দেখো ওই ফেরাউনের ঘরে, ওই ফেরাউনের কলিজা টুকরা স্ত্রী, কি নাম? আসিয়া নামের বিবি আল্লাহর এত পেয়ারা বান্দি হয়েছেন। রাহমাতুল লিল আলামিন মেরাজে যাচ্ছেন, আর হঠাৎ জান্নাতের সুঘ্রাণ পেয়ে বলেন, জিব্রাইল আমিন, জান্নাতের ঘ্রাণ কোথায় পাইলাম? জিব্রাইল বলে, নবী, ওই ফেরাউনের স্ত্রী আসিয়ার কবর থেকে বেহেশতের ঘ্রাণ আসতেছে। এরে আম্মা জান, ফেরাউনের মতো বেঈমানের ঘরে আসিয়া কেমন করে আল্লাহর পেয়ারা বান্দি হয়েছেন? কিয়ামতের ময়দানে আল্লাহর নবী বলেন, এই আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহের ব্যবস্থা হবে।
এরে পর্দার আড়ালের মা, তুমি নামাজ পড়লে তো স্বামী বাধা দেয় না, তুমি যদি পর্দা করো তোমার স্বামী বাধা দেয় না। স্বামী যতই খারাপ হোক, গাঞ্জা যদি খায়, তোমার স্বামী যদি বেনামাজি হয়, মদ পান করে, এরপরও কিন্তু স্ত্রী নামাজ পড়লে দিল খুশি। মাঝে মাঝে কয়, হুজুর আমরা খারাপ হইলে কি হবে, আমার স্ত্রী নামাজ পড়ে, কোরআন পড়ে, আমার ঘরটা বড় ধন্য ঘর। এরে আম্মা জান, তুমি কত দায়িত্বশীল আম্মা। তোমার দায়িত্ব, তোমার আদর্শের কারণে তোমার সন্তান আদর্শওয়ালা হবে। একটা সন্তানের আদর্শের দ্বারা শুধু মুরাদনগর না, গোটা বিশ্ব আলোকিত হয়ে যাবে। তাহলে আম্মা জানের কি পরিমাণ দায়িত্বশীল হওয়া দরকার। গাছ ভালো তো ফল ভালো, মা বাপ ভালো তো সন্তান ভালো, ওস্তাদ ভালো তো ছাত্র ভালো, পীর ভালো তো মুরিদ হবে ভালো। এরে আম্মা জান, আসিয়ার মতো কি পরিমাণ ত্যাগ। ফেরাউন নিজেরে খোদা দাবি করে, আল্লাহ মানে না। আসিয়া সেই ঘরে থাকিয়া আল্লাহর পেয়ারা বান্দি হয়ে গেলেন। কিয়ামতের দিন রাহমাতুল লিল আলামিনের স্ত্রী হওয়ার ভাগ্য তার হবে। ও পর্দার আড়ালের মা, এমন কঠিন পরীক্ষা তো আপনার উপরে আসে নাই যে নামাজ পড়লে স্বামী রাগ করবে, রোজা রাখলে রাগ করবে, পর্দা করলে রাগ করবে। এত সুযোগ পাওয়ার পরও কেন আপনি আল্লাহর মোহাব্বতে ইবাদত করবেন না? আজকে থেকে তওবা করে নেন। কয়দিন আর বাহাদুরি করবেন, কয়দিন আর রঙের দুনিয়ায় আর ঘুরবেন? এমন একটা দিন আসবে, সাদা কাপনের প্যাকেট হয়ে কবরে যাবে, সন্তান মা মা বলে চিৎকার দিবে, জবাব দেওয়ার শক্তি আর থাকবে না। এরে যুবক, আল্লাহর গোলাম, ডানে বামে তাকায় দেখো, তোমার আমার মতো কত যুবক স্কুল কলেজে লেখাপড়া করে, এক ওয়াক্ত নামাজ বাদ দেয় না। তুমি তোমার বিবেকরে জিজ্ঞাসা করো, তুমি কেন পারো না রে বাবা? বালিশে মাথা লাগায় যখন ঘুমাইতে যাবি, আজকে বাতি যখন নিভায়ে দিবি, একটা মিনিট কথা চিন্তা করবি, ঘুমের ঘরেও তো কত মানুষ মরে যায়। আজকে যদি তোমার মরণটা এসে যায়, আগামীকাল কবরে গিয়া কি জবাব দিবা? এই দুনিয়ার তোমার আপন মা বাবা বন্ধু কেউ তোমার কবরে গিয়া আর খবর নিবে না। তোমার আমার মতো যুবক ড্রাইভারি করে, নামাজ বাদ দেয় না। তোমার আমার মতো যুবক চাকরি করে, নামাজ বাদ দেয় না। তোমার আমার মতো যুবক ব্যবসা করে, কোটি টাকার মালিক, নামাজ বাদ দেয় না। তুমি কেন পারবা না রে বাবা? শয়তান তোমার অন্তরকে ধোকায় ফেলে রেখেছে। তওবা করে নাও। স্কুল কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, আমার আল্লাহর গোলামি করো, নবীর সুন্নত অনুযায়ী জীবনটারে চালাও। গলায় ছুরি আসবে, মরে যাব, আল্লাহকে বেজার করব না, নবীর সুন্নতের বিপরীত চলব না, আলেম ওলামাদের বিরোধিতা করব না, মা বাবাকে কষ্ট দিব না, আর কোনোদিন দেশ ও জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্রে লিপ্ত হব না। তওবা করার জন্য যদি তোমার দিলটা তৈরি হয়, এক ফোঁটা চোখের পানি যদি ছেড়ে দাও, তোমার এই এক ফোঁটা চোখের পানি জাহান্নামকে হারাম করে দিবে। মিনহা খালাকনাকুম, আল্লাহ বলেন আয়াত কিন্তু শেষ না, আর একটা সিগন্যাল দিয়া রাখছি, অফিহা নুঈদুকুম। এই বান্দা, মাটির মতো নরম হয়ে চলবি। যদি বাহাদুরি করো, আমি আল্লাহ তোরে কবরের মধ্যে ঢুকায় দিব। ওই সময় বুঝবি মজা কাকে বলা হয়। বাহাদুরির মজা কবরে গেলে বুঝতে পারবি, সেখানে কেমন তুই অসহায়। ডানে মাটি, উপরে মাটি, সামনে পেছনে নিচে মাটি। এরে বান্দা, ওখানে আপন কেউ নাই, বাতি নাই, ওই কবর তোমার অন্ধকার। যদি বান্দা চা আল্লাহর মোহাব্বত নিয়ে কবরে যেতে পারো, শান্তির রাস্তা পাওয়া যাবে। আর ওই কবরে প্রশ্ন হবে তিনটা, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল লিল আলামিনের পরিচয় দাও। আর কোনো প্রশ্ন নাই। দুনিয়াতে যারা রবের গোলামি করবে আর ইসলাম অনুযায়ী চলবে,
নবীর সুন্নত মানবে তারা জবাব দিতে পারবে, যারা নবীর সুন্নত মানবে না তাদের কোনো কবরে জবাব দিতে পারবে না। যারা জবাব দিবে কবর বেহেশতের বাগান হয়ে যাবে, আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর জাহান্নামের আগুনে ভরিয়া যাবে। আল্লাহর কোরআন একটা মিথ্যা কথা কেউ আজও বের করতে পারে নাই, নবীর কথার উপরে কেউ একটা কলম ধরতে পারে নাই। অতএব তোমার মুমিন হইয়া তোমার ঈমান যদি বলে কোরআন হাদিসের কথা সত্য, গুনাহ নিয়ে কবরে গেলে তোমার আযাব হবে কথাটাও সত্য। নামাজ বাদ দিয়া যদি চলো গুনাহ হবে কথাটাও সত্য। আর যদি নেক আমল করে কবরে যাও কবর শান্তির বাগান হবে কথাটাও সত্য। অতএব ফেরাউনের লাইনে চলিও না, সাহাবায়ে কেরামের তরিকায় চলো, আম্বিয়ায়ে কেরামের লাইনে চলো, আউলিয়ায়ে কেরামের লাইনে চলো। পারো না, শয়তানের ধোকায় পড়ে আছো, আল্লাহর কাছে তৌফিক চাও, হে আল্লাহ আজকে থেকে আর শয়তানের পথে চলবো না, নামাজ ছাড়বো না, নবীর সুন্নতের আমল ব্যতিরেকে চলবো না, সহিভাবে কোরআন পড়বো, মা বাবার খেদমত করে দোয়া নিব, আলেম ওলামাদের দোয়া নেওয়ার চেষ্টা করব, কারো বিরোধিতা করব না। ও আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে কবুল করে নেন, আমাদেরকে খাঁটি মনে তওবা করার তৌফিক দান করেন, আমাদের তওবার উপরে মজবুত হয়ে চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।